হ্যালো গাইস, আমরা গরমের মধ্যে আজকে চলে এসেছি একটা ভিডিও করব। অনেক দিন ধরেই ভাবছি এই ভিডিওটা বানাবো, কিন্তু ভিডিও করা হচ্ছে না। আর আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমার গাড়িটা সাইডে রাখা আছে পেছনে, ওই গাড়িটাকে নিয়ে ভিডিও করব। অনেক কিছু পাল্টানো হয়ে গেছে, নতুন অবস্থায় দেখাতে পারিনি, তোমাদের দেখানো হয়নি, যদিও আজকে দেখানো হবে সব। আজকে চলো লেটস গো গাইস। But now, yeah, make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at night, yeah. Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. Oh, yeah, I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it wrong. হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি একটা ভিডিও করব। আর গাড়িটাকে অনেক দিন আগে সাজানো হয়েছিল, প্রথম অবস্থায় তোমাদের দেখাতে পারিনি আমরা। আজকে সেগুলো তোমাদের দেখাবো কী কী এতে লাগানো হয়েছে। আর দেখো, এই মাস্কটা লাগিয়েছি আমি, এর সাথে বডি ইন্ডিকেটারটা কানেক্ট করেছি। সাইলেন্সার, অ্যাক্রাপোভিকের সাইলেন্সার লাগানো আছে, ফুল স্টক সাইলেন্সার। অ্যাপেলো টায়ার লাগানো আছে, নতুন টায়ারটা কিছুদিন আগেই লাগানো হয়েছে। টেলডিডি করেছি, টেলডিডির সাথে কিছু সবাই একটু আলাদা রকম টেলডিডি করে, আর আমি একটু নতুন একটা কিছু চিন্তাভাবনা করলাম যে টেলডিডি নিচের দিকে লাগানো যায়, নাম্বার প্লেটটা অনেকটা নিচে লাগিয়েছি অন্যান্য তুলনায়। সবাই একটু ওপরের দিকে লাগায়, আর আমি নিচের দিকে লাগিয়েছি। ইন্ডিকেটারগুলো সাইডে বড় ইন্ডিকেটারটা লাগিয়েছি, এখানে আরসি ইন্ডিকেটার লাগানো। আর তার সাথে তোমরা দেখতে পারো এখানে ডবল উইন্ডশিল্ড লাগানো আছে, আর ক্লাচ লিভারটা লাগানো হয়েছে আলাদা করে, অ্যাডজাস্টেবল ক্লাচ লিভার, এখান থেকে অ্যাডজাস্ট করা যায় আলাদা করে সাইড। ভালো কিছু জিনিসপত্র বানালো, পাবলিক খেলাবে আমাদেরকে। গরম লাগবে গাইস, গাড়িতে অনেক কিছু লাগানো হয়ে গেছে অলরেডি, আর এখনও বাকি আছে অনেকগুলো, সেগুলো পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর নতুন যারা আমাদের চ্যানেলে নতুন যারা ভিউয়ার আছে তাদেরকে বলছি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও, যাতে তোমাদের নতুন ভিডিও পরের ভিডিওগুলো দেখতে পাও তোমরা। আরে ভাই, যারা নতুন আছে চ্যানেলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করো, বেল আইকনটা টিপবে। টাটা।